আসসালামু আলাইকুম এভরিওয়ান। ঈদের দিন লাচ্ছা সেমাই না হলে যেন চলেই না। আজকে তৈরি করে দেখাবো খুবই সহজ দুধে ভেজানো লাচ্ছা সেমাই রেসিপি। লাচ্ছা সেমাই তৈরি করার জন্য প্রথমেই আমি একটা প্যানে 1 কেজি পরিমাণ গরুর দুধ ঢেলে নিচ্ছি। এরপর এতে দিয়ে নিব 3টি দারচিনি ও 2টি এলাচ। অপেক্ষা করব দুধ বলক আসা পর্যন্ত। দুধে বলক চলে আসলে এতে দিয়ে দিব 1/2 কাপ পরিমাণ গুঁড়ো দুধ। গুঁড়ো দুধ দেওয়ার পরে দুধটা এমনিতেই ঘন হয়ে যাবে, তাই বেশিক্ষণ সময় ধরে দুধটা জাল করার প্রয়োজন নেই। গুঁড়ো দুধ দেওয়ার পরে আরও 5 মিনিট জাল করে নিলাম। এবার দিয়ে দিচ্ছি 1/2 কাপ পরিমাণ চিনি। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী কমিয়ে বা বাড়িয়ে চিনিটা ব্যবহার করতে পারেন। এবার কিছুক্ষণ নাড়াচাড়া করে দুধটা নামিয়ে ঠান্ডা হওয়ার জন্য অপেক্ষা করব। এবার লাচ্ছা সেমাইগুলো ভেজে নেব। চুলায় একটি ফ্রাইং প্যান বসিয়ে এর মধ্যে আমি কিছুটা পরিমাণ ঘি ঢেলে নিচ্ছি। ঘিটা গলে গেলে এরপর আমি এখানে দিয়ে দিচ্ছি কয়েকটি কিশমিশ ও কাজু বাদাম। চুলার আঁচ একদম লো হিটে রাখতে হবে, তা না হলে কিশমিশ এবং কাজু বাদামগুলো পুড়ে যাবে। 2 থেকে 3 মিনিট নাড়াচাড়া করার পর এতে আমি অ্যাড করে দিব লাচ্ছা সেমাই। ঘিয়ের উপর লাচ্ছা সেমাইগুলো খুব ভালোভাবে ভেজে নিতে হবে, আর এই সময় চুলার আঁচ একদমই লো হিটে থাকবে। কোনোভাবেই নাড়াচাড়া থামানো যাবে না, এতে করে সেমাইটা পুড়ে যাবে। এরপর আমি এতে অ্যাড করে দিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণ চিনি। চিনি সহ লাচ্ছা সেমাইটা আরও কিছুক্ষণ ভাজতে হবে। যতক্ষণ না পর্যন্ত সেমাইয়ের রঙটা চেঞ্জ হয়ে যাচ্ছে ততক্ষণ আমরা লাচ্ছা সেমাইটা ভেজে নিব। এরপর অ্যাড করে দিব আরও 2 টেবিল চামচ পরিমাণ গুঁড়ো দুধ। আরও কিছুক্ষণ নেড়ে চেড়ে সেমাইটা ভাজা হয়ে যাওয়া পর্যন্ত অপেক্ষা করব। সেমাইটা ভাজা হয়ে গেলে নামিয়ে নেব। এখন সরাসরি চলে যাচ্ছি যেই পাত্রে সেমাইটা পরিবেশন করব সেই পাত্রে। সেমাইগুলো ঢালা হয়ে গেলে চারিদিকে সমান করে ছড়িয়ে দিব। এরপর সেমাইগুলোর ওপর ঢেলে নিব আগে থেকে জাল করে রাখা সেই দুধ। খেয়াল রাখতে হবে দুধটা যেন একেবারে গরম না হয়, আবার একেবারে ঠান্ডাও না হয়। দুধটা যখন মিডিয়াম টেম্পারেচারে থাকবে তখন সেমাইগুলোর উপর এভাবে ঢেলে নিতে হবে। সেমাইটা ঠান্ডা হওয়া পর্যন্ত দুধটা একদম টেনে যাবে। এরপর আমি উপর থেকে কিছুটা বাদাম এবং কিশমিশ দিয়ে পরিবেশন করে নিচ্ছি। রেসিপিটি ভালো লাগলে একটি লাইক দিয়ে পাশে থাকবেন। ধন্যবাদ।